हेलो, गुड इवनिंग टू ऑल ऑफ यू। गुड इवनिंग सर। ओके ओके, लास्ट क्लास बेसिकली व्हाट हैव डिस्कस्ड, जस्ट इंट्रो। जस्ट इंट्रोडक्शन टू ट्री स्ट्रक्चर, हायरार्किकल स्ट्रक्चर। देयर आर सम इंपॉर्टेंट पॉइंट्स रिगार्डिंग ट्री स्ट्रक्चर सच एज पैरेंट नोड, लीफ नोड, चाइल्ड नोड। व्हाट डू मीन बाय बाइनरी ट्री? व्हाट डू मीन बाय बाइनरी हैश ट्री? लाइक दैट। सो बेसिकली टुडे आई विल डिस्कस अबाउट दिस इज वन मोस्ट इंपॉर्टेंट ट्री स्ट्रक्चर दैट इज कॉल्ड बाइनरी हैश ट्री। सो लास्ट क्लास वी हैव Last class, the definition of binary search is already discussed. What do you mean by binary search tree? Binary search tree means that means in binary search tree, every node that is defined by some key data field, that is ordered by some key data field, every node in the tree, its key value is greater than its left child's key. That means the key data value of the root node that is greater than left child's key value, key data value, and the key data value of the root node that is greater than the key data value of the right child, less than the data key value of the right child. So this is the structure. Basically, the key value of the right child that is greater than the root node, the key value of the left child that is less than the key value of the root node. Basically, this is the binary hash tree. So definition the clear to you don't boost the value whether it is binary hash tree or not by definition of BST. কোন ট্রি স্ট্রাকচার দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে তো দ্য ইট ইজ বাইনারি সার্চ ট্রি অর হ্যাঁ নট। স্যার, উই হ্যাভ টু চেক দ্য কি ভ্যালু অফ দ্য লেফট সাব ট্রি, দ্য কি ভ্যালু অফ দ্য রাইট সাব ট্রি। ইফ দ্য কি ভ্যালু অফ দ্য লেফট চাইল্ড দ্যাট ইজ লেস দেন দ্য রুট নোড অ্যান্ড দ্য কি ভ্যালু অফ দ্য রাইট চাইল্ড দ্যাট ইজ গ্রেটার দেন দ্য রুট নোড, দেন উই ক্যান আইডেন্টিফাই ইট ইজ অ্যাজ এ বাইনারি সার্চ ট্রি। সো দেখো নোটটা তোমরা খুলেছো, এই নোটটা জাস্ট ইট ইজ টেকেন ফ্রম ইন্টারনেট, জাস্ট আই হ্যাঁ ডাউনলোড স্যার, ইট। ওকে জাস্ট ফলো দিস নোট। তো দেখো দেয়ার ইজ এ ওয়ান তো দেখো দেয়ার ইজ এ ওয়ান বিএসটি স্ট্রাকচার ইজ গিভেন, রুট নোড ইজ 25। রুট নোড মিন্স ইট ইজ দ্য টপ নোড ইন দ্য হায়ারার্কি। And a child node has exactly one parent node. A parent node has at most two child. A parent node has at most two child. Maybe one, maybe zero, but maximum two. The siblings nodes share the same parent node. Leaf node means the last node that has no child node. So in this case, 4, 12, 18, 24, 31, 44, 66, 90, these are the leaf node. In a tree, there are also some subtree. This is the case, this is one figure of the BST. So there is some operation in BST. What are the different operation that you should know on BST? Such one is, if you want to create a BST, some node is given to you. Some node, suppose 10 node given to you. Then I am telling you construct the BST, binary search tree. So you should know how to create the BST. Next person, find node in BST using its key field. Suppose I want to find one key node that is present
in the BST using the key field. Now, searching is possible here. Searching. If you want to add a node to the BST, you can add a node to the BST. You can delete a node from the BST. Traverse the BST like that. These are the different operations on BST. So just I am discussing the first theoretical background. Okay. So if you want to find a node into the BST, so what are the different steps? Suppose, dekho, there was an example at page number 7. Search for 45 in the tree. Dekhte parcho? You are getting this line. Search for 45 in the tree. Yes, sir. So what are the different steps? So first, we have to start from the root node as the current node. Start at the root node as the current node. If the search key value matches the current node's key value, that means if the search value that is matches to the key value in the root node, then searching is stopped. You are getting the desired key value. Okay, suppose if you want to search 45, if it is the root node, then program stop here. If not, point number 3, if search key value 45 is greater than the current node, suppose the root node, then key away. If the search key value is greater than the current node, the search value ta current node theke beshi hoy ba root node theke beshi hoy, tale we have to switch to the right subtree. Okay, you already know the key value of the right subtree that is greater than the root node. So if the search key value that is greater than the current node here, the root node, then we have to shift to the right child. The two points are, if the current node has a right child, then search right. Jodi current node er right child thake, tale amake sekulo search korte hobe je 45 second er present ache kina. ঠিক আছে, সেম প্রসিডিউর, হোয়েন যখন আমরা হোয়েন উই আর সুইচিং টু দ্য রাইট সাবট্রি, দেন উই আইডেন্টিফাই হুইচ ওয়ান ইজ দ্য রুট নোড, হুইচ ওয়ান ইজ দ্য প্যারেন্ট নোড, হুইচ আর দ্য লেফট চাইল্ড, হুইচ আর দ্য রাইট চাইল্ড, লাইক দ্যাট ইন দিস ওয়ে উই হ্যাভ টু সার্চ। ইফ এলস যদি কোনো রাইট চাইল্ড না থাকে, নো নো ম্যাচিং নোড ইন দ্য ট্রি, তাহলে ম্যাচিং পসিবল না। 45 তোমার কারেন্ট নোড থেকে বেশি, বাট দ্যার ইজ নো রাইট চাইল্ড, দেন ম্যাচিং ইজ নট হিয়ার, প্রোগ্রাম স্টপ। ফোর পয়েন্ট, ইফ সার্চ ভ্যালু লেস দেন দ্য কারেন্ট নোড, যদি 45টা কারেন্ট নোডের থেকে কম হয়ে যায়, তাহলে উই হ্যাভ টু শিফট টু দ্য লেফট চাইল্ড। ইফ দেয়ার ইজ এ ওয়ান লেফট চাইল্ড, দেন ইফ দেয়ার ইজ এ লেফট চাইল্ড, লেফট সাবট্রি, দেন উই হ্যাভ টু সার্চ দ্য left subtree, following the same procedure. If there is no left child, this matching is not possible here, unsuccessful search. So in this way, you have to find a search key in the BST using the key value. Amader check korte hobe search value ta, it is greater than or less than the parent node. If it is less than the parent node, we will shift to the left subtree. If it is greater than the root node or parent node, we have to shift to the right subtree. Is it clear? Yes, sir. So, dekho 45 to check kore nao. The example dawa ache 45. 45 dilam check korbo ki root node er sathe it will be matches with root node 25. Obviously, 45 greater than 25. তার মানে আমরা রাইট সাবট্রি চেক করব। দেয়ার ইজ ওয়ান রাইট সাবট্রি উইথ প্যারেন্ট নোড 50, বাট 45 সঙ্গে 50 কম্পেয়ার করবো, উইল কম্পেয়ার 45 অ্যান্ড 50, 45 লেস দেন 50, দ্যাট মিনস উই হ্যাভ টু শিফট টু দ্য লেফট সাবট্রি অফ দ্য প্যারেন্ট নোড 50।
লাভা 35 এর সাথে কম্পেয়ার হবে, বাট ইট ইজ গ্রেটার দেন 35, উইল সুইচ টু দা রাইট চাইল্ড 44, বাট ইট ইজ গ্রেটার দেন 44, বাট 44 হ্যাজ নো রাইট চাইল্ড, সো স্টপ হিয়ার, 45 ইজ নট প্রেজেন্ট ইন দা বিএসটি। এক্সাম্পলটা ক্লিয়ার হয়ে যায় তো? ইয়েস স্যার। তো তোমাদের এবার চেক করতে হবে। স্যার আরো এক্সপ্লেন স্যার। হ্যালো, হ্যালো স্যার। ফার্স্ট উইল স্যার আরো স্টার্ট বাস ফ্রম দ্য এক্সপ্লেন করবেন, অন্য আমি কিছু শুনতেই পেলাম না। ফার্স্ট ইউ উইল স্টার্ট ফ্রম দ্য রুট নোট। ওকে, হোয়াট ইজ দ্য ভ্যালু অফ দ্য রুট নোট? টপ মোস্ট নোট 25, ইয়েস স্যার। 45 উইল বি কম্পেয়ার্ড উইথ 25, 45 greater than 25, that means we will search the right subtree. Okay, left subtree থেকে যাব না, জানি আমরা, we already know the key value of the left subtree, that is less than the root value, so we will go to the right subtree. Right subtree first node is the 50, so 45 will be compared with 50, 45 less than 50, so we'll go to the left subtree again. In left subtree, the first node is 35. 35 will be compared with 45. So 45 greater than 35. We'll go to the right child of 35. It is 44. Again, 45 greater than 44. So but 44 has no right child. So stop here. That means 45 is not present in the BST. ক্লিয়ার হয়েছে? হ্যাঁ স্যার। আছে ঠিক আছে, চেক জাস্ট চেক কর, ভেরি সিম্পল ইজ ইট ইজ, জাস্ট উইল চেক ইট যে কি ভ্যালু অফ দ্য কারেন্ট অফ দ্য সার্চ নোড, দ্যাট ইজ গ্রেটার দেন দ্য গ্রেটার দেন লেস দেন দ্য কারেন্ট নোড। ইফ ইট লেস দেন দ্য কারেন্ট নোড, উইল গো টু দ্য লেফট সাইড ট্রি, ইফ ইট গ্রেটার দেন দ্য কারেন্ট নোড, উইল গো টু দ্য রাইট সাইড ট্রি, দেন উইল প্রসিড দ্য সেম প্রসিডিওর রেস্ট অফ দ্য ট্রি। নেক্সট প্রসিডিওর, হাউ টু ইনসার্ট এ নোড ইন টু দ্য বিএসটি, কীভাবে তোমরা একটা নোডকে বিএসটি ইনসার্ট করবে, সেম প্রসিডিওর, কীভাবে ইনসার্ট করবে? তাহলে ইউ হ্যাভ টু স্টার্ট ফ্রম দ্য রুট নোড, আর প্রথমে রুট নোড থেকে স্টার্ট করব। ওকে, দ্য নিউ নোড হুইচ ইউ ওয়ান্ট টু ইনসার্ট ইন দ্য এক্সিস্টিং বিএসটি, সিফ দ্য নিউ নোডস কি লেস দেন দ্য কারেন্ট নোড, তাহলে কি হবে বলো তো, কোন দিকে যাবে? ইফ দ্য নিউ নোড, ইফ দ্য নিউ নোড হুইচ আই ওয়ান্ট টু, হ্যাঁ, হুইচ আই ওয়ান্ট টু অ্যাড ইন দ্য বিএসটি, সো নিউ নোড গ্রেটার দেন দ্য কারেন্ট কি, মানে হিয়ার ফার্স্ট স্টেপ কারেন্ট কি মিনস দ্য রুট নোড কি, তাতে লেস হয়, তাহলে আমরা লেফটে যাবো। নেক্সট পয়েন্ট কি আছে, ইফ দ্য কারেন্ট নোড হ্যাজ এ লেফট চাইল্ড, যদি কারেন্ট নোডের লেফট সাবট্রি থাকে, লেফট চাইল্ড থাকে, তাহলে আমি আবার তার সাথে কম্পেয়ার করবো, উইল ফলো দ্য সেম প্রসিডিওর, এলস অ্যাড নিউ নিউ নোড অ্যাজ দ্য কারেন্ট লেফট চাইল্ড, যদি কোনো লেফট চাইল্ড না থাকে তাহলে আমরা লেফট চাইল্ডে অ্যাড করে দেবো। ওকে, ইফ দ্যার ইজ নো লেফট চাইল্ড অফ দ্য কারেন্ট নোড, দেন দ্য নিউ নোড উইল বি অ্যাডেড অ্যাজ দ্য লেফট চাইল্ড অফ দ্য কারেন্ট নোড। If there is some left child or left subtree of the current node, then you have to follow the same procedure. Rest of the tree. If the new nodes key greater than the current key, we have to proceed to the right subtree. If the current node has a right subtree, then we have to follow the same procedure. We have to select the proper position, then we will add the new element. If there is no right child of the current node, then the new node will be added as a right child of the current node. So this is the procedure how to insert a node into the BST. Dekho, it check koro ta. Start at the root node. Amra bolchi insert 60 in a tree. 60 ke amra tree insert korbo. Ki hobe?
how to insert 6 in a tree. So start from the root node. 60 will be compared to 25. 60 greater than 25. That means we'll proceed for the right subtree. Then 60 will be compared with 50. It is greater than 50. Then we'll proceed for the right subtree of the 50. 60 will be compared with 70, but it is less than 70. So we have to proceed to the left subtree of the 70, left side of the 70. It is 66. Again, 60, less than 66. So it will be proceed to the left subtree of the 66, but there is a no left child of 66. That means 60 will be added as a left child of 66. The clear though? Yes, sir. So basically, two main proportion in Bolam, how to search a node into the BST, how to add a node into the BST. Next, is traversal. Okay. Traversal means, suppose we want to access all the node in a particular order. Okay. We want to access all the node in a particular order. There are basically three traversal: pre-roll traversal, in-roll traversal, and post-roll traversal. Okay. So the RX node, already I have sent you another node, tree structure. Their traversal are described. I'll open this node. Tree structure, okay. Last day I have discussed the introduction part. Next, today I'll discuss about the tree traversal. Have you seen it? Tree traversal, this point? Yes, sir. Yes, sir. So, traversal, what do you mean by tree traversal? Traversal is a process to visit all the nodes of a tree in a particular order. So there are three different order for the traversal of a tree: in-roll traversal, pre-roll traversal, and post-roll traversal. So what do you mean by in-roll traversal? In in-roll traversal, first, left subtree is visited. In in-roll traversal, first we'll consider the left subtree. Then we'll consider the root of the tree. Then right subtree of the tree. In in-roll traversal, the traversal path is left subtree, root node, right subtree. Okay, that was a figure. Okay. So what are the different node? Write down the in-roll traversal node. I am telling you, write down the in-roll traversal nodes. So you have the one link way. In-roll traversal means first we'll consider the left subtree. The pathome amra root te shuru korbo. What is the root node? A. First we'll write the left subtree. So we'll go to the left subtree. If we go to the left subtree from the root node, then first node is B. Okay, this is one left subtree. In left subtree, we have to follow the same procedure. This is in-roll traversal. So this is the left subtree. The root node is B. Left child is D. Right child is E. So you can bolte parbe ki hobe hobe in-roll traversal. In-roll traversal hobe D. আমি ইনোড ট্রাভার্সাল মানে কি বললাম, প্রথমে লেফট চাইল্ড, তারপর রুট নোড, তারপর রাইট চাইল্ড। প্রথমে এ তে গেলাম, এ তে রুট নোড, পরে হবে লেফট সাবট্রি। প্রথমে গেলাম লেফট সাবট্রিতে, গিয়ে দেখলাম বি ডি ই আছে, তাহলে এখানে আমরা ইনোড ট্রাভার্সালটা অ্যাপ্লাই করব। এখানে প্রথমে হবে লেফট চাইল্ড, লেফট চাইল্ড মানে ডি হবে, রুট নোড বি মানে প্যারেন্ট নোড পি, রাইট চাইল্ড ই, ডি বি ই। The left subtree complete. In order to reverse the bottom, we have to complete the left subtree. Like left subtree complete regular. Left subtree has a order of D, B, E. Tapa root node B. Next, right subtree. Right subtree the gram C, F, G, H. A same procedure. Left side comes F.
the root node, parent node C, tapo G. Basically D, B, E from the left side, left subtree, A root node, R, F, C, G from the right subtree. Traversal order hoche, pothome left subtree, tapo root node, in tapo right subtree. Left subtree de, pothome left child, parent node, right child, right subtree same. Left subtree, parent node, right child. এটা বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার বুঝে গেছি। ইন অর্ডার পারছে প্রথমে তোমার কি করতে হবে, লেফট চাইল্ডটাকে প্রথমে ধরো লেফট সাবট্রি যেতে হবে, প্রথমে লেফট চাইল্ড প্রথমে পাবে না, প্রথমে ইউ হ্যাভ টু গো টু দা লেফট সাবট্রি। লেফট সাবট্রিতে গিয়ে আমরা সেখানে প্যারেন্ট নোড থাকবে, লেফট চাইল্ড থাকবে, রাইট চাইল্ড থাকবে, একবার লিফ নোডে চলে যাবো যেখানে লেফট লিফ নোড অ্যাজ দ্য লেফট চাইল্ড, সেখান থেকে স্টার্ট করে আমরা প্রসিড করবো। তাহলে আরেকটা দেখো, অ্যালগোরিদম কি হবে, রিকার্সিভলি ট্র্যাভার্স দ্য লেফট সাবট্রি, প্রথমে লেফট সাবট্রিকে ট্র্যাভার্সাল করতে হবে সেম প্রসিডিওরে, ভিজিট দ্য রুট নোড, রিকার্সিভলি ট্র্যাভার্স দ্য রাইট সাবট্রি। আর প্রি নোড ট্র্যাভার্সাল, প্রি নোড ট্র্যাভার্সাল প্রথমে কি হবে বলতো, ফার্স্টে উই হ্যাভ টু কনসিডার দ্য রুট নোড, তারপর লেফট সাবট্রি, তারপর রাইট সাবট্রি। ইন অর্ডার ছিল লেফট সাবট্রি, রুট নোড, রাইট সাবট্রি। আর ফ্রি অর্ডার হচ্ছে রুট নোড, লেফট সাবট্রি, রাইট সাবট্রি। তো বলতে পারবে ফ্রি অর্ডার, এই যে ফিগারটা দেওয়া আছে ফ্রি অর্ডার ট্র্যাভার্সালে, প্রথমে আমরা কি ধরবো ফ্রি অর্ডারে? এ ধরবো এ, ফার্স্টে রুট নোড ইজ ভিজিটেড, ফার্স্ট উইল কনসিডার দ্য এ, তারপরে উইল কনসিডার দ্য লেফট সাবট্রি মানে ডি বি ই, এটা ধরবো। তাহলে এখানে কি হবে বলো তো, লেফট সাবট্রি প্রথমে রুট নোড বি হবে, ঠিক আছে, তো লেফট ডি, রাইট ই, তাই তো? ইয়েস স্যার। রুট লেফট সাবট্রি কমপ্লিট, দেন উইল গো টু দ্য রাইট সাবট্রি, ওখানে সেম প্রথমে রুট হবে সি, লেফট চাইল্ড এফ, তারপর জি, এ বি ডি ফ্রম, প্রথমে এ দিস ইজ দ্য রুট নোড, বি ডি ই দ্যাট ইজ লেফট সাবট্রি, সি এফ জি দ্যাট ইজ দ্য রাইট সাবট্রি। ইন অর্ডারে হচ্ছে লেফট সাবট্রি, রুট, লাইট সাব, রাইট সাবট্রি, প্রি অর্ডারে লেফট সাবট্রি, রুট, লেফট সাবট্রি, রাইট সাবট্রি। এরপর আছে দেখো পোস্ট রোড ট্রাভার্সাল, ইন কেস অফ পোস্ট রোড ট্রাভার্সাল সেম স্ট্রাকচার না এগুলো? হ্যাঁ, পোস্ট রোড ট্রাভার্সাল প্রথম কি হবে বলো তো, লেফট সাবট্রি, তারপর রাইট সাবট্রি, লাস্টের নোড রুট নোড। ফার্স্ট ইউ হ্যাভ টু ইন দিস ওয়ে লেফট সাবট্রি, রাইট সাবট্রি, রুট নোড। কি বলতে পারো কি হবে? আমি ওই ফিগারটা শো করছি না, তোমাকে আছে অবশ্যই, ঠিক আছে, এই ফিগারটা। ফার্স্টে লেফট সাবট্রি, লেফট সাবট্রি আমরা গেলাম বি ডি, সেখানে গিয়ে আবার লেফট চাইল্ড ডি, তারপর রাইট সাবট্রি বলেছি ডিই হবে, লাস্টে রুট নোড বি, এ লেফট সাবট্রি কমপ্লিট। তারপরে কি হবে লেফটে পরে, রাইট সাবট্রি, রাইটে গেলাম সিএফজি, সেখানে গিয়ে লেফট প্রথমে ধরবো এফ, রাইট চাইল্ড জি, তারপরে প্যারেন্ট নোড সি, হয়ে গেল, লাস্টে গিয়ে এ, ক্লিয়ার হয়েছে? তাহলে ডি, ডি ই বি ফ্রম দ্য লেফট সাবট্রি, ডি ইজ দ্য লেফট চাইল্ড, ই ইজ দ্য রাইট চাইল্ড, বি ইজ দ্য রুট নোড বা প্যারেন্ট নোড, প্যারেন্ট নোড, ডি ই বি ফ্রম দ্য লেফট সাবট্রি, রাইট সাবট্রি, এফ জি সি, লাস্ট দ্য রুট নোড। বেসিক্যালি দিজ আর দ্য থ্রি ট্রাভার্সাল, ইন অর্ডার, প্রি অর্ডার, পোস্ট অর্ডার। সো ইন দিস ওয়ে উই ক্যান ট্রাভার্স দ্য বাইনারি সার্চ ট্রি। নেক্সট আই উইল গো টু দ্য প্রিভিয়াস নোড, ওকে? এখানে ইন প্রিভিয়াস নোড অলরেডি ডিসকাস হাউ টু ফাইন্ড এ নোড, হাউ টু ইনসার্ট এ নোড, নেক্সট হাউ টু ট্রাভার্স ট্রাভার্সাল অফ নোড, অলরেডি আই হ্যাভ ডিসকাস দ্য ট্রাভার্সাল অফ নোড, ওকে? তো সেম থিং, সেম ডিসকাশন ইজ হিয়ার,
প্রিওডাল ট্রাভার্সাল, ইনোডাল ট্রাভার্সাল, পোস্টাল ট্রাভার্সাল। এগুলো চেক করে দেখে নেবে, ঠিক আছে? দ্য ইনোডাল ট্রাভার্সাল, প্রিওডাল, তোমরা জানো ইনোডাল মানে ফার্স্টটা হচ্ছে লেফট সাবট্রি, ফোর আছে, তারপরে আছে রুট নোড 10, 12, এটা হয়ে গেল, তারপরে রুট হবে 15, 18, 22, 24, লেফট সাবট্রি কমপ্লিট, রুট নোড 25, তারপরে তোমার এটা, এগুলো দেখে চেক করে নেবে, ঠিক আছে? আশা করি প্রবলেম হবে না। ইনোডাল ট্রাভার্সাল, প্রিওডাল, পোস্টোডাল। ওকে স্যার, তো আর কোনো ডাউট আছে এই যে ডিসকাশন হলো? নো স্যার, স্যার না প্রিভিয়াস স্লাইডটা আর একবার যান। বাহ, লাস্ট যেটা দেখালেন এইখানটা একটু প্রবলেম আছে, আর একবার একটু বলুন। ধর আমি একটা বলছি, ঠিক আছে, এই কোনটা বলবো, পোস্টটা বলবো? না এই 4, 10, 12, তারপর 15 কি করে এলো? হ্যাঁ বলছি, তোমার এটা তো ইনোডার, তো লেফট সাবট্রি তোমার করতে হবে 25 থেকে লেফট সাবট্রি গেলাম 15-এর, যে 15 যেটা রুট প্যারেন্ট নোড, ঠিক আছে, ওর আবার লেফট চাইল্ড আছে, ওর লাইফ ওর লেফট সাবট্রিকে আমি কনসিডার করলাম 4, 10, 12 দিয়ে, ঠিক আছে, এটা বুঝতে পারছো তো? ফার্স্ট আমাকে স্টার্টিংটা কোথা থেকে শুরু করতে হবে, 4, 10 আর 12 থেকে স্টার্ট করতে হবে, এটা বুঝতে পেরেছো? ইয়েস স্যার, ইয়েস স্যার, হ্যাঁ, আর সেখানে লেফট চাইল্ড কি আছে, 4 আছে, ইয়েস স্যার, রুট নোড কি আছে, 10 আছে, রাইট চাইল্ড কি 12, তাহলে ইয়েস 4, 10, 12 কমপ্লিট হয়ে গেল, ইয়েস, আফটার মানে 15-এর যে লেফট সাবট্রি কমপ্লিট হয়ে গেল। লেফট সাবট্রি হওয়ার পর আমরা 15-কে কনসিডার করলাম, রুট নোড হয়ে গেল, রাইট সাবট্রি 22, 18, 24, এখানে লেফট চাইল্ড কি আছে, 18, তারপরে রুট নোড বা প্যারেন্ট নোড কি আছে, 22, 24, এটা কমপ্লিট হয়ে গেল। তাহলে লেফট সাবট্রি কমপ্লিট হলো, তোমার প্যারেন্ট নোড 15 কমপ্লিট হলো, রাইট সাবট্রি কমপ্লিট হলো, এরপর তোমার কি হবে, রুট নোড 25, ক্লিয়ার হয়েছে? ইয়েস স্যার, ইয়েস স্যার, ইয়েস স্যার, এবার রাইট সাবট্রিতে যাবে 50, ওখান থেকে আবার লেফট সাবট্রিতে যাবে 31, 35, 30, 44-এ, সেখানে লেফট চাইল্ড হবে 31, তার রুট, তারপর তার প্যারেন্ট নোড 35, তারপরে রাইট চাইল্ড 44, তা লেফট সাবট্রি কম 50, লেফট সাবট্রি কমপ্লিট হয়ে গেল, রুট নোড 50, এবার রাইট সাবট্রিতে যাব, সেখানে লেফট চাইল্ড, সেখানে গিয়ে দেখবো লেফট চাইল্ড 66, 70, 90 কমপ্লিট হয়ে গেল, ওকে, ইন দিসে বাকিগুলো চেক করে নেবে। ওকে স্যার, ওকে স্যার, আজকে আর বেসিক্যালি বেসিক্যালি ডিসকাস করছি না, আজকে বেসিক্যালি দা ইন্ট্রোডাকশন অ্যান্ড সাম অপারেশন টু বিএসটি বাইনারি সার্চ ট্রি। তাহলে ফার্স্ট ক্লাস আই হ্যাভ ডিসকাস ইন্ট্রোডাকশন টু ট্রি স্ট্রাকচার, টুডে সাম ডিসকাশন অন বাইনারি সার্চ ট্রি, ওকে, নেক্সট ডে আই উইল ডিসকাস অ্যাবাউট সাম অ্যানাদার ট্রি। তো আজকের ক্লাসটা অফ করছি, নেক্সট ওকে স্যার, ক্লাসে বলে দেবো, ঠিক আছে? ওকে স্যার, স্যাটারডে যদি না নিতে পারি ফ্রাইডে সামথিং নেবো, প্রবলেম হচ্ছে, ওকে স্যার, ক্লাস ক্লাস অফ করছি, ঠিক আছে, ওকে, ওকে থ্যাংক স্যার, ইউ। থ্যাংক ইউ।